হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং বিদেশ থেকে আজকে যারা আপনারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে বেলেজ বার্ড বিডি আমাদের অত্র এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে বৃষ্টির দিন, আজকে দুদিন আমাদের এদিকে খুব বৃষ্টি, যার জন্য ভিডিও বানাতে পারছি না আপনাদের জন্য। তো আজকে ভিডিওতে দেখাবো বৃষ্টির দিন আপনাদের মুরগির খামারকে আপনারা কীভাবে রাখবেন, কারণ বৃষ্টির পানি তো মুরগির গায়ে পড়লে অবশ্যই মুরগি অসুস্থ হয়ে যাবে, জ্বর হবে এবং খাবারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য দেখাবো যে বৃষ্টির দিন আপনার মুরগির খামারকে কীভাবে রাখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা সবসময় পশু পাখির রোগ ব্যাধি ইত্যাদি নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকুন, তাহলে সবার আগে আপনি আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। চলুন ভিডিওর মেইন আলোচনায় আসা যাক। তো আমরা যারা নতুন খামারি আছি অথবা খামার শুরু করেছি, নতুন খামার, তারা আমরা মনে করি যে আমরা এখন খামার শুরু করব, একটা খামার করব, মুরগির খামার। খামারটা আমাদের ছাদে, বাসার ছাদে তো অনেক খালি জায়গা, ছাদে করি। তো অনেক হয়তো বা খামারটা আমাদের মতো, দেখেন আমরা যেভাবে ছাদের উপরে যেভাবে খামার করেছি সেম এভাবে অনেকে খামার করে। তো খামার করার পরে খামার তো শীতের মৌসুমে উপরে কিছু দেওয়া লাগে না, ছোটো একটা ঘরের মতো বানিয়ে নিলেই হয় ছাদের উপরে, আর কোনো সমস্যা থাকে না। বা দৈল্যার মৌসুমে কোনো সমস্যা থাকে না, কোনো পানি টানি নেই। তো বর্ষার মৌসুমে এইসব বিভিন্ন সমস্যা দেখা দেয় খামারে। যেমন এই যে দেখেন আমাদের যে খামারটা আছে, খামারটা কী পরিমাণ পানি এখন উঠে গেছে। তো আমরা কি করলাম, মুরগিগুলো নিরাপদে রাখার জন্য আমরা খামারের উপরে তেরপালের ব্যবস্থা করেছি, উপরে কি সুন্দর, যেন মুরগিগুলো না ভিজে যায়। এই দেখেন আমাদের খামারের ভিতরে মুরগিগুলো ভিজে যাবে বলে আমরা ওদিকে টিনের ব্যবস্থা করেছি এবং এদিকে তেরপালের ব্যবস্থা করেছি। টিনের উপর তেরপাল, যাতে মুরগির পানি, বৃষ্টির পানি মুরগিতে না ভিজে যায়, কারণ বৃষ্টির পানি যদি মুরগি ভিজে যায় তাহলে অবশ্যই মুরগির সমস্যা হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের অবস্থাটা। দেখুন আমাদের খামারের ভিতরের অবস্থায় যে অনেক পানি পড়েছে এবং অনেক পানি পড়ে ভিজে গেছে চারদিকে উপরে খালি, যার জন্য কিন্তু আমরা একটা তেরপালের ব্যবস্থা করেছি এবং টিনের ব্যবস্থা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেন মুরগিগুলো না ভিজে যায়। এবং দেখেন আপনারা এই যে মুরগিগুলো ওটার নিচে নেই, অনেক শুকনো আছে এবং অনেক ভালো আছে, ঠিক আছে। এই যে দেখেন এই সাইডও আছে, এই অনেক শুকনো আছে এবং ভালো আছে আমাদের খামারটার ভিতরে। কারণ বৃষ্টির পানি যদি মুরগির গায়ে লাগে তাহলে মুরগি অবশ্যই অসুস্থ হয়ে যাবে। তো আপনারা যারা খামারি আছেন, নতুন খামারি, ছাদের উপর খামার করছেন, আপনারা নিশ্চয়ই বর্ষার দিনে এভাবে তারপাল দিয়ে দিবেন খামারের উপরে, যারা ছাদের উপর খামার করেছেন, এবং দিয়ে দিবেন যেন বৃষ্টির পানি কখনোই মুরগির গায়ে না লাগে, কারণ বৃষ্টির পানি যদি মুরগির গায়ে লাগে তাহলে মুরগি আপনাদের অসুস্থ হয়ে যাবে এবং আপনারা খামার সামনের দিকে এগিয়ে নিয়ে দিতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের কথাগুলো। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।